شکریہ آدھائی کچھی مہان اللہ پاک جل شان غور جے اللہ پاک جل شان غور نجر پراتمک پوری چوئی دیئے چھن الرحمن الرحیم رب العالمین جو رب بولی سبحان اللہ قرآن کریم شروع ہو چھے قرآن کریم شروع ہوار شموئی اللہ پاک جل شانہ بولین بسم اللہ الرحمن الرحیم امی اللہ نامے شروع کر چیا start in the name of Allah سبحانہ وتعالی the most beneficent the most merciful جنی اتیب دایالو ایبان پروم کرونا موئی سبحانہ وتعالی قرآن سورة فاتحة شروع قرار آگئی ہمارا اللہ بلچن الرحمن الرحیم اللہ تو اروان ایک گلو نام آچے عزیز آچے قدیر آچے عظیم آچے شدید آچے جببار آچے قہار آچے کی تو ایتو گلو نام نہ دیئے اللہ قرآن اسٹارٹ کرے چھن بسم اللہ الرحمن الرحیم اکٹو ہلو رحمن اکٹو ہلو کی دویٹر شتی دویار شمپر کو سبحان اللہ دویٹر شتی کیسے شمپر کو دویار شمپر کو مہربانی شمپر کو کرونار شمپر کو سنہر شمپر کو ممتار شمپر کو تار پورے امر اللہ بولین الحمدللہ رب All praises go to Allah. Alhamdulillah. All praises go to Allah. Shamost prashongsha Allah. Rabbil Alameen. Who is the Lord of the universes. Jini shamost jagat shamuher. Palon korta. Subhanallah. Ki korta? Rabbul Alam. Naki Rabbul Alameen. Balen Rabbul Alam. نا ہمیں اپنے دیتے جگش کچھی رب العالم نہ کی رب العالمین رب العالمین عالم مانے وان یونیویس اکٹا بیشو عالمین مانے شکول بیشو اللہ جاتو گلو بیشو سشتی کرے چھن بائزاوی شریف بیر کچھن ننوی کچھن جا اللہ مانوش تو اکٹا سشتی اللہ ای درنر آٹاشی ہزار درنر سشتی آچھے پروتیٹا سشتی تے لکو کوٹی شدشو ای رکم لکو کوٹی درنر شدشو کے اللہ is cherishing rearing all the time all the moments پروتی مہورتے امار اللہ لالون پلون کچھن سبحان اللہ بولی الحمدللہ رب العالمین All praises go to Allah, who is the Lord of the universes. Shamosto prashongsha amar Allah, jini shamosto jagat shomuher palon korta. Shamosto jagat shomuher. Ekta ma jokon, ekta shontan ke lalon palon kore. Bortoman juge, only two children or only one. Dui jon take othoba. ایک جن شے ایک ٹکے دو ٹکے لالن پلن کرت جنو اللہ مائر مونر مدد کو تو درنے رحمت ڈیل دیئے چھن ای رحمت ڈیلے دوار کارونے راتری بیلا اوئی شنطانے پسرپ کر لے ماں گھوم بینگے شے پسرپ گلو پوریش کر کرے آبار شیٹا پالٹیے تار پور شنطان کے گھوم نیوان ایٹائی ہولین ماں سبحان اللہ جائی دویا بابا کے دیئے چن بولے شارا جیبونیر انکام گلو شدو مترو شنطانیر جیبون تا گٹون کرار جننو شاب گلو انکام شنطانیر پیچونے دیئے دن ٹھیک کی نا بولن نا کنو شرط تو نائی ای شنطان برو ہوئے اما کے دیکھ بے کینا امار خبر نی بے کینا ماں بابا ایتو گلو دی بنا ماں بابا بولے شے برو ہوئے کرو کر نا کرو ہی تو آمی تو ماں آمی تو امار شنطانیر دکھ شج جو کھٹتے بات چینا آمی تو بابا امار شنطان ایکٹا سیڑا سینڈل پرو I can't phobia آمی امار شنطان ایکٹا چھڑا کپور کرو I cannot tolerate آمی شج جو کھٹتے پار بنا ایٹا آمی شج جو کھٹتے پار بنا نیجر جیبون تا بلیے دین شدو شنطانیر جننو
মাত্র দুইটা সন্তান, মাত্র দুইটা সন্তানের যদি আমার আল্লাহ নাকি আমার আল্লাহর রহমত কে হাদিসে পাক আমার আল্লাহর রহমত কে 100 ভাগ করেছেন, কয় ভাগ? 99 ভাগ নিজের কাছে রেখে দিয়েছেন কিসের জন্য? কিয়ামতের দিনের জন্য। যেদিন পুলসিরাতে হাঁটার সময় দয়ার দরকার হবে, যেদিন মিজানের পাল্লায় দয়ার দরকার হবে, যেদিন ওই ঘামের সাগরে দয়ার দরকার হবে, যেদিন হাউজে কাউসারে দয়ার দরকার হবে, জাহান্নাম থেকে মুক্ত করার জন্য দয়ার দরকার হবে, সেদিনের জন্য 99 ভাগ রেখে দিয়েছেন। যেই এক ভাগ দিয়েছেন দুনিয়ার মানুষকে, সেই এক ভাগ পেয়ে মা সন্তানকে এত আদর করে। তাহলে একটা সন্তান লালন পালন করার জন্য রহমতের দরকার আছে নাকি নাই? তো আমার আল্লাহ তো একজনকে লালন পালন করছেন না, আমার আল্লাহ তো 88,000 মাখলুকাতকে লালন পালন করছেন। এই জন্য আমার আল্লাহ বলছেন আমি আমাকে জাব্বারিয়তের চাদর দিব না, কাহারিয়তের চাদর দিব না, আজাবের চাদর দিব না। আমি বিসমিল্লাহির রহমানির রহিম বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বললেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনের পরে আবারও আমার আল্লাহ বললেন আর রহমানির রহিম। আমার আল্লাহ চাইলে এখানে আর কোন শব্দ ব্যবহার করতে পারতেন, কাহার অন্য কিছু শব্দ ব্যবহার করতে পারতেন, কিন্তু রব্বুল আলামিনের আগেও ব্যবহার করলেন রহমাত আর রহমানুর রহিম, রব্বুল আলামিনের পরেও ব্যবহার করলেন আর রহমানুর রহিম। ওরে বান্দা, 88,000 মাখলুকাতকে লালন পালন করার জন্য যেই দয়ার দরকার কোনো সীমা নাই। এই জন্য আমি ডানেও রেখেছি রহমানুর রহিম, বামেও রেখেছি রহমানুর রহিম। তো আমার আল্লাহ হলেন রব্বুল আলামিন, সুবহানাল্লাহ। এক কবি বড় সুন্দর বলেছেন, তুমি কতই দিলে রতন বাইবের আদার পুত্র সজন, তুমি কতই দিলে রতন বাইবের আদার পুত্র সজন, খুদা পেলে অন্ন যোগাও, খুদা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহের। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার খোদা তোমার হুকুম তর করি আমি প্রতিপায়, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও বান্দা, শ্রেষ্ঠ নবী দিলে মরে তরিয়ে নিতে রুজহাসরে, শ্রেষ্ঠ নবী দিলে মরে তরিয়ে নিতে রুজহাসরে, পথ না ভুলি তাই তো দিলে, পথ না ভুলি তাই তো দিলে, পাক কোরআনের বাণী খোদা খোদা। এই শোষ শ্যামল ফসল ভরা মাটির ঢালি খানি খোদা, সুবহানাল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি, আল্লাহু আকবার বলি। তো আমার মহান রব্বুল আলামিন আমার নবীর ঈদ মিলাদুন নবীর মাহফিলে আমাদের সবাইকে আসার তৌফিক দান করলেন, শুকরিয়াতন সবাই বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরুদ আর সালাম পেশ করছি। খেয়াল করবেন একটু, আমার আল্লাহ হলেন রব্বুল আলামিন, আর আল্লাহ আমার নবীকে বানিয়েছেন ওয়ামা আরসালনাকা, আই হ্যাভ নট সেন্ট ইউ, আই হ্যাভ নট সেন্ট ইউ বাট রাহমাতাল লিল আলামিন, এই ব্লেসিং
for all the universes shomosto bishwo jagat shomuher jonno rahmat nabi bishwer jonno rahmat noy nabi ji holen bishwo shomuher jonno rahmat rabbul alamin jemon bishwer allah noy bishwo shomuher allah thik temni bhabe rahmatul lil alamin bishwo nabi non bishwo shomuher nabi سبحان الله আমার আল্লাহকে আমরা বিশ্বের আল্লাহ বলি না বিশ্বসমূহের আল্লাহ বলি রব্বুল আলামিন লর্ড অফ দি ইউনিভার্সেস লর্ড অফ দি ইউনিভার্সেস লর্ড অফ দি ওয়ার্ল্ডস হি ইজ নট দ্য লর্ড ফর ওয়ান ওয়ার্ল্ড তিনি মাত্র একটা জগতের প্রভু নন তিনি সমস্ত জগৎসমূহের প্রভু সুবহানাল্লাহ ঠিক তেমনি বাবা আমার নবী হলেন রাহমাতাল লিল আলামিন এ ব্লেসিং ফর অল দি ইউনিভার্সেস সমস্ত জগৎসমূহের জন্য রহমত সুবহানাল্লাহ সেখান থেকে যদি তাকে একটু কমিয়ে আনা হয় তাহলে তার মান সম্মানে আমরা কমতি করে নিব নবীর মান সম্মান আল্লাহ বলছেন যত বাড়াতে পারো তত তোমার মঙ্গল ঠিক কি না বলেন না ওয়ারাফানা লাকা যিকরাক আই হ্যাভ আপলিফটেড ইওর রিমেম্বরেন্স ইওর মেনশনিং আমি আপনার জিকিরকে বুলন্দ করেছি সুবহানাল্লাহ আমার আল্লাহ বলছেন কুল ও গো নবী আপনি বলে দিন বিফাদলিল্লাহি আল্লাহর মেহেরবানি যখন পাও দয়া আল্লাহর দয়া যখন পাও ওয়া বিরাহমাতিহি আল্লাহর রহমত যখন পাও আল্লাহর দয়া যখন পাও আল্লাহর রহমত যখন পাও ফাবিযালিকা এটাকে কেন্দ্র করে ফাবিযালিকা অকেশন দিস মেকিং দিস অ্যাজ অ্যান অকেশন সেলিব্রেটিং দিস এটাকে উপলক্ষ করে এটাকে কেন্দ্র করে তুমি যে দয়া পেয়েছো এটাকে কেন্দ্র করে তুমি যে রহমত পেয়েছো এটাকে কেন্দ্র করে ফালিয়াফরাহু আমার বান্দারা যেন অবশ্যই এখানে একটা লাম আছে ফালিয়াফরাহু ইউ মাস্ট সেলিব্রেট ইউ মাস্ট এক্সপ্রেস ইওর জয় তোমরা অবশ্যই আনন্দ প্রকাশ করতে হবে আনন্দ নিজের মনের ভিতর রাখলে হবে না এই আয়াত চাচ্ছে দিস আয়া দিস ওয়ার্ডস অফ কোরআন ক্লেমস দ্যাট ইউ ক্যানট বি হ্যাপি ইনসাইড ইওর মাইন্ড বাট ইউ হ্যাভ টু এক্সপ্রেস ইওর হ্যাপিনেস তোমাকে আনন্দ মনের ভিতর রাখলে হবে না ফালিয়াফরাহু সবাই মিলে খুশি উদযাপন করো এই জন্য মনের ভিতর রেখে দিবেন না বাইকে জানাবেন এই নবী আসছে আমি খুশি তুমিও খুশি হয়ে যাও রহমত ওয়ালা আয়া নবী হে উম্মত ওয়ালা আয়া নবী হে ধুম মচি হে ধুম মচি হা ধুম মচি ধুম মচি জশ্ন বিলাদত জো বি মনায়ে জশ্ন বিলাদত জো বি মনায়ে করকে চিরাগা সবকো বুলায়ে করকে চিরাগা সবকো বুলায়ে উসকা হামেশা ঝুলি ভরি হে উসকা হামেশা ঝুলি ভরি হে ধুম মচি হে ধুম মচি হে রহমত ওয়ালা আয়া নবী হে উম্মত ওয়ালা আয়া ধুম মচি হে সুবহানাল্লাহ কুল ও প্রফেট ইউ সেই কুল ও প্রফেট ইউ সেই বিফাদলিল্লাহি গেটিং দ্য মার্সি অফ আল্লাহ আল্লাহর দয়া পে ওয়া বিরাহমাতিহি এন্ড হিজ ব্লেসিং আল্লাহর রহমত পে ফাবিদালিকা সেলিব্রেটিং দিস ফালিয়াফরাহু ইট ইজ অব্লিগেটরি ফর মাই ওয়ার্শিপার টু বি হ্যাপি খুশি হয়ে যাওয়া আবশ্যক একটা হলো দয়া আর একটা হলো রহমত দয়া আর এই দয়া এবং রহমতের দুইটা তাফসীর কোরআনের মধ্যে আছে আমাদেরকে তাফসীরের কিতাবে যেতে হবে না কোথায় আছে সুবহানাল্লাহ বলেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ
ورحمة للمؤمنين. سبحان الله. قرآن المدّة من منايات أче এমন এমন নেয়ামত আছে যেগুলো মুসলমানদের জন্য মুমিনদের জন্য রহমত সুবহানাল্লাহ এইজন্য কোরআন যেই রাতে নাযিল হয়েছে ওই রাত লাইলাতুল কদর হয়ে গেছে এক বছর পালন করি না প্রতি বছর লাইলাতুল কদর এক বছর না প্রতি বছর তো কোরআন হলো মুমিনদের জন্য রহমত সুবহানাল্লাহ কিন্তু আমার নবীকে আমার আল্লাহ বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আপনি শুধু মুমিনদের জন্য রহমত না আপনি মুমিন কাফির পশু গাছপালা আকাশ পাতাল নদী নালা আল্লাহর যত সৃষ্টি আছে যেগুলোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন সবগুলোর জন্য আপনি রহমত তাহলে শুধু মুমিনদের জন্য রহমত এই কোরআনকে পেয়ে যদি উৎসব করতে হয় লাইলাতুল কদর পালন করতে হয় আমার নবী তো রহমাতুল লিল আলামিন নবীকে পেয়ে তো আরো বেশি খুশি উদযাপন করতে হবে আর কোরআনের জন্য পালন করবে শুধু মুমিনেরা কিন্তু রাসূলের জন্য পালন করবে শুধু মুমিন নয় অন্য ধর্মের মানুষও পালন করতে পারবে যেই পালন করে আবু লাহাব জাহান্নামের মধ্যে জান্নাতের খুশবু পাচ্ছে জান্নাতের আরাম পাচ্ছে সোমবার আসলে আযাব হালকা হয়ে যায় আঙ্গুলের মধ্যে ছিদ্র দেখেছেন হযরত আব্বাস সেই ছিদ্র দিয়ে মধু বের হয় ও আবু লাহাব তুমি কি জন্য এই আরাম পাচ্ছ ওরে আমি মিলাদুন নবী করেছি তো সুবহানাল্লাহ আমি ভাইপুতের মিলাদ করেছি কিসের মিলাদ আমার নবীকে নবী হিসেবে জানতো না কি হিসেবে জানতো ভাইপুতের মিলাদে খুশি উদযাপন করার কারণে যদি এরকম নেয়ামত হয় আমরা তো ভাইপুত জেনে করছি না আমরা তো নবী জেনে করছি শুধু নবী নন নবীদের নবী রসুল নন রসুলদের রসুল ঠিক কিনা বলেন তাই নবীর যেটা খুশি আমার সন্তানের জন্মদিনের চাইতে বেশি হবে আমার বাবার ইন্তেকালের খুশির চাইতে বা জন্মের খুশির চাইতে বেশি হবে আমাদের বিয়ে শাদীর খুশির চাইতে বেশি হবে নবীর জন্য যেই সাজানি এই সাজানি সব চাইতে বেশি হবে সুবহানাল্লাহ এই জন্য রাস্তাঘাটে আপনারা বাতি জ্বলতে দেখলে ঘাবড়াবেন না এর এত ধরনের সাজানো ওরে তোমার বিয়েতে যা সাজানো হয়েছে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ছেলের বিয়েতে যা সাজানো হবে এর চাইতে বেশি সাজানো মিলাদুন নবীর মধ্যে করতেই হবে এটা হলো কোরআনের দাবি দিস ইজ ডিমান্ডেড বাই দ্য কোরআন দিস ইজ এ ক্লেম ফ্রম কোরআন আল্লাহ পাক জানা শানু রহমতুল লিল আলামিনের সেই খুশি আমাদেরকে উদযাপন করার তৌফিক নসিব করুন আমিন